जाओ मेरे सोनिया, बातें रह गई अधूरी मेरे लबों पे जरूर। ভিডিও শুধু তোমরা নিশ্চয়ই কিছু ভিডিও রিংটোন শুনতে পারলে, যে রিংটোনগুলোকে তুমি চাইলে নিজেদের ফোনের রিংটোন হিসেবে খুব সহজে সেট করতে পারবে। আমরা সবাই জানি যে আমাদের ফোনে কল আসলে কিন্তু একটা নর্মাল ধরনের অডিও রিংটোন বাজতে শুরু করে, কিন্তু আজকের ভিডিওতে আমি এমন একটা অ্যাপ্লিকেশনের সম্বন্ধে কথা বলবো, যে অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করার পর তোমরা চাইলে নিজেদের ফোনে সুন্দর সুন্দর ধরনের ভিডিও রিংটোন নিজেদের ফোনে সেট করতে পারবে। যখনই তোমার ফোনে কোনো রকমের কল আসবে তখন কিন্তু একটা সুন্দর ধরনের ভিডিও রিংটোন বাজতে শুরু করবে। সবার প্রথমে আমাদেরকে একটা অ্যাপ্লিকেশনকে ওপেন করতে হবে। ওপেন করলে দেখো নিচে গেট স্টার্টেড বলে একটা অপশান চলে আসবে, তো সেখানে ক্লিক করবে। তো ক্লিক করলে কিন্তু তোমার সামনে অন্য একটা পেজ চলে আসবে। তো দেখো কিছু পারমিশন চাইছে, তো সেগুলোকে অ্যালাউ করবে। করার পর এখানে কিছু অ্যাডস আছে, তো সেটাকে নট নাও করে দিলাম আমরা। এখন আপাতত রেট আমরা দিতে চাইছি না, রেটিং। তো আর একটা পারমিট ড্রয়িং আছে, সেটাকে অন করবে। অন করার পর এখান থেকে ব্যাক করে নেবে। ব্যাক করলে আমরা এখান থেকে নট নাও করলাম, তো আমরা এটাকে কেটে দিলাম। তো এরপরে দেখো এখানে অনেক কটা দেখো ভিডিও রিংটোনের অপশান চলে এসেছে। তো দেখতে পাচ্ছি সবার উপরে লেখা আছে অ্যাপ্লাই। তো তুমি চাইলে এখান থেকে যে কোনো কিন্তু ভিডিও রিংটোনকে সেট করতে পারবে। তো তোমাদেরকে আমি দু একটা দেখাবো, তো দেখতে থাকো। এখানে बीते गुजरे लम्हों की सारी बातें तड़पाती है दिल की सुर्ख। এরপরে দেখো নিচে একটা অপশান আছে ডাউনলোডের, তো ডাউনলোডের এখানে ক্লিক করবে। তো ক্লিক করলে কিন্তু এখানে ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। দেখো এখানে ডাউনলোডিং দেখাচ্ছে, তো 1% 2% করে পুরোপুরি এটাকে ডাউনলোড হতে দেবে। তো পুরোপুরি এটা ডাউনলোড হবে। তো এই রিংটোনটা দেখো পুরোপুরি ডাউনলোড হয়ে গেছে। এরপর দেখো সেট ফর অল বলে যে অপশান আছে, সেখানে ক্লিক করবে। এখানে করলে অ্যালাউ করবে এখানে। তো অ্যালাউতে আমরা ক্লিক করলাম। করার পর এখানে তোমাদেরকে লাভ ভিডিও রিংটোনটাকে এখানে অন করতে হবে, যেটা অফ আছে দেখো এখানে। তোমরা এটাকে অন করে দিলাম। অন করার পর এখান থেকে আমাদেরকে ব্যাক করতে হবে। ব্যাক করে দেখো ভিডিও অ্যাপ্লাইড হয়ে গেছে। তো এটা ভিডিও অ্যাপ্লাইড হয়ে গেছে, ঠিক আছে। তো এরপর যখনই আমার ফোনে কোনো রকমের কল আসবে তখন কিন্তু এই ভিডিও রিংটাই কিন্তু আমার ফোনে শো করবে, অন্য কিছু কোনো রকমের নর্মাল কিন্তু রিংটোন শো করবে না। তো দেখো এখানে রাইট চিহ্ন দেওয়া আছে, সবকটায় দেখো অ্যাপ্লাই লেখা আছে, কিন্তু এটাতে রাইট চিহ্ন দেওয়া আছে। তার মানে হলো যে এই ভিডিও রিংটোনটা কিন্তু আমার ফোনে সেভ হয়ে গেছে। তো দেখো এর মধ্যে কিন্তু অনেক ভিডিও রিংটোন আছে, কিন্তু কয়েকটার উপরে দেখো যে এখানে মুকুটের একটা চিহ্ন আছে, তার মানে হলো যে এগুলো হচ্ছে প্রাইম। তো এগুলোকে কিন্তু তুমি নিতে গেলে কিন্তু পয়সা খরচ করতে হতে পারে, আর কিছু ফ্রিও আছে, সেগুলোকেও তুমি চাইলে ইউজ করতে পারো। তো এখানে দেখো একটা সেটিংয়ের অপশান আছে, তো সেটিংয়ের অপশানে ক্লিক করতে পারো। ক্লিক করলে এলইডি ফ্ল্যাশ দেখতে পারো এখান থেকে। তো এলইডি ফ্ল্যাশ ফর কল এটাকে অন করতে পারো, তাহলে তোমার ফোনে যখনই কল আসবে তখন কিন্তু ফ্ল্যাশ লাইটও কিন্তু অটোমেটিক জ্বলতে শুরু করবে। আর এটাই কিন্তু চাইলে বন্ধুর সাথে শেয়ারও করতে পারো। তো এবার আমি দেখিয়ে দেবো যে অ্যাপ্লিকেশনটার কী নাম ছিল। তো আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। দেখো লাভ ভিডিও রিংটোন ফর ইনকামিং কল, এটাই কিন্তু অলরেডি 1 লাখের উপরে লোক ডাউনলোড করে রেখেছে। তো আশা করছি বন্ধুরা ভিডিওটা সব খুব কাজে লাগবে। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।